नमस्कार बंधुरा, पश्चिम बंगे 2022 साले आशाकर्मी सैलारी कत अर्थात वेतन कत अने मने किन्तु एरकम प्रश्न रही है। पश्चिम बंगे जरा आशाकर्मी काज करछेन तादेर वेतन कत एबं जरा नतून जरा एखन फर्म फिलप करेछेन किंबा इंटरव्यू दिएछेन तारा जयन करार पर शुरूते कत टाका वेतन पाबेन। एबं आपनारा अनेके जानेन जे आशाकर्मी एखन जा वेतन रयेछे सेई वेतन किन्तु बाड़ते चलेछे। 2023 सालेर प्रथम दिके किन्तु आशाकर्मी वेतन आरो बाड़बे, तो सेई वेतनटी जे बाड़बे सेटी कि जरा नतून एखन फर्म फिलप करछेन किंबा इंटरव्यू तादेर क्षेत्रे कि से कार्यकारी है ताओ कि से वेतन पा, तो समस्त किछु विस्तारित आलोचना करब आजकल भिडियोते। तो भिडियो प्रथम के शेष पर्यन्त देखते थकबें और चैने जे सकल प्रार्थी नतून एसेछेन तारा अवश्य चैनल के सबसक्राइब कर रखु और पाशे थाका बेल आइकन प्रेस कर नीन, कारण यह नित्य नतून आपडेट अपनारा पे जा चैनल के। तो बंधुरा चलो आप प्रथम आलोचना करें एन जरा आशाकर्मी क्या करा 2022 साले आशाकर्मी कत टा सैलारी पे थे अर्थात मासर शेषे तर वेतन कत। तरह देखो जरा नतून आशाकर्मी फर्म फिलप कर इंटरव्यू दिए अर्थात नतून जरा जयन करते चले आशाकर्मी तर वेतन कत समस्त किस विस्तारित तो आलोचना करब। तो प्रथम रखी एन जरा आशाकर्मी क्या कर तादेर वेतन होच्छे एकटी जे निर्दिष्ट वेतन सेरकम किछु किन्तु नेइ। आपनारा खोज खबर निले बुझते पारबेन जे अन्यान्य चाकरिते जेमन एकटी फिक्स सैलारी थाके मासेर शेषे 15,000-20,000, आशाकर्मीदेर जन्य किन्तु एरकम ना। तादेर नियमटी एकटू आलादा, कारण आशाकर्मीरा विभिन्न मासे विभिन्न धरनेर वेतन पेये थाके। तादेर वेतन विभिन्न काजेर भित्तिते किन्तु वेतनटी होये थाके, किन्तु एकटी एखाने निर्दिष्ट सैलारी तादेर रयेछे। तारा मासेर शेषे किन्तु सरकारेर काछ थेके 4,500 टाका फिक्सड पाय, ठीक आछे, एटा किन्तु पाय तारा। किन्तु ताई बोले कि 4,500 टाका तादेर सैलारी ना, तादेर सैलारी 4,500 टाका ना, मासेर शेषे तारा आरो विभिन्न काज थेके अनेक रकम भाता पेये तादेर सैलारीटा किन्तु आरो बेड़े जाय एबं एकटी मिनिमाम एवारेजे पौंछे जाय। अर्थात कत टाका तारा पाय सेटी आमरा जानबो। तो तार आगे आमादेरके जानते हबे तारा जे अन्यान्य काजगुलि करे सेई काजगुलिते तारा कत टाका भाता पेये थाके, अर्थात कोन काजे कत टाका भाता तारा पेये थाके। ताहले आपनारा बुझते पारबेन जे आपनारा जखन आशाकर्मीते काज करबेन तखन कोन काजे कत टाका आपनारा पेते पारेन, ठीक आछे। ताहले मासेर शेषे एवारेजटी आपनारा निजेराई बुझते पारबेन। तो बंधुरा प्रथमे एक नम्बरे होच्छे तारा सरकारे কাছ থেকে 4,500 টাকা ফিক্সড পাচ্ছেই, ঠিক আছে। তারপরে তাদের যে সকল কাজগুলি রয়েছে তার মধ্যে প্রথমে যে কাজটি রয়েছে সেটি হচ্ছে আশাকর্মীরা আপনারা সকলেই জানেন যে তাদের একটি করে এলাকা ভাগ করা থাকে, ঠিক আছে। সেই এলাকাতে যে সকল গ্রামবাসীরা কিংবা শহরে যারা থাকে সেই সকল ব্যক্তিরা যারা থাকে তাদের যে সকল কাজগুলি থাকে স্বাস্থ্য বিষয়কমূলক সেই সকল কাজগুলি কিন্তু আশাকর্মীরা করে থাকে। তো মনে করুন একজন আশাকর্মী একটি গ্রামে কাজ করে, একটি গ্রাম তার আন্ডারে রয়েছে। সেই গ্রামে যখন কোনো মহিলা গর্ভবতী অবস্থায় থাকে তখন কিন্তু আশাকর্মীদের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, ঠিক আছে। তো একজন আশাকর্মী যে এলাকাতে কাজ করে সেই এলাকাতে যখন কোনো মহিলা গর্ভবতী অবস্থায় থাকে সেই মহিলা যদি সরকারি হাসপাতালে যায় তার সন্তান প্রসবের জন্য তখন কিন্তু আশাকর্মীরা একটি ভাতা পেয়ে থাকে। তো আশাকর্মীরা তখন 300 টাকা এক্সট্রা একটি ভাতা পেয়ে থাকে, ঠিক আছে। এইভাবে কিন্তু একটি মাসের শেষে যতগুলি মহিলা গর্ভবতী মহিলা সরকারি হাসপাতালে সন্তান প্রসবের জন্য যাবে তারা কিন্তু এক্সট্রা 300 টাকা করে এক্সট্রা তারা পেয়ে যাবে, সেটি কিন্তু তাদের স্যালারিতে লাস্টে অ্যাড হয়ে যাবে। এগুলিকে ভাতা বলে, ঠিক আছে। তারপরে আপনারা সকলেই জানেন যে আশাকর্মীদের একটি মেন কাজ হচ্ছে পাস পোলিও দেওয়া। তো আশাকর্মীরা যখন যখন এই পোলিও মানে দেয় সেই সকল দিনগুলিতে কিন্তু তারা এক্সট্রার কিছু ভাতা পেয়ে থাকে, ঠিক আছে। তো মনে করুন তারা 2 দিন, 5 দিন কিংবা 10 দিন একটি মাসে তারা পোলিও দিল, ঠিক আছে। তো সেই সকল দিনগুলিতে তারা এক্সট্রার 75 টাকা করে ভাতা তারা পেয়ে থাকে। তো মাসের শেষে এই 75 টাকাগুলিও কিন্তু যোগ হয়ে যায় তাদের স্যালারিতে, ঠিক আছে। তারপরে আপনারা সকলেই জানেন যে আশাকর্মীরা কিন্তু শিশুদেরকে অনেক রকম ভ্যাকসিন দিয়ে থাকে, সেই সকল ভ্যাকসিনগুলি তখন যখন তারা দেয় তখন কিন্তু তারা এক্সট্রা কিন্তু ভাতা পেয়ে থাকে। তো একটি মিসেলস রুবেলা ভ্যাকসিন বলে একটি ভ্যাকসিন রয়েছে যেটি শিশুদেরকে দিতে হয়, শিশুদেরকে 1 বছর বয়সে একবার দিতে হয় এবং 2 বছর বয়সে দ্বিতীয় ডোজ সেটি দিতে হয়, তখন কিন্তু আশাকর্মীরা এক্সট্রা কিছু ভাতা পেয়ে থাকে। তো প্রথম ডোজ তখন যখন আশাকর্মীরা দিয়ে থাকে তখন কিন্তু সেই ডোজের জন্য তারা 100 টাকা পেয়ে থাকে, ঠিক আছে। একটি শিশুকে একটি ডোজ দেওয়ার জন্য 100 টাকা এক্সট্রা ভাতা তারা পেয়ে থাকে। এবং সেই ডোজটির সেকেন্ড যে ডোজ সেটি কিন্তু 2 বছর বয়সে দিতে হয়, তখন কিন্তু তারা এক্সট্রা 75 টাকা পেয়ে থাকে। এগুলিও কিন্তু মাসের শেষে তাদের স্যালারিতে যোগ। তারপরে ডিপিটি ভ্যাকসিন বলে একটি ভ্যাকসিন রয়েছে যেটি 1.5 বছর বয়সী শিশুদেরকে দিতে হয়। তো এই ভ্যাকসিনটি যখন আশাকর্মীরা দিয়ে থাকে শিশুদেরকে তখন তারা যে ভাতাটি পেয়ে থাকে সেটি হচ্ছে 75 টাকা হিসাবে পেয়ে থাকে। যতজন শিশুকে তারা এই ভ্যাকসিনটি দেয় তার মাথা পিছু কিন্তু 75 টাকা করে তারা পেয়ে থাকে। এই ডিপিটি ভ্যাকসিনের আবার সেকেন্ড ডোজ রয়েছে, সেটি প্রথম যখন তারা দিচ্ছে 1 বছর বয়সে শিশুকে প্রথম ডোজ দিচ্ছে, তারপরে যখন সেই শিশুটি 5 বছর বয়স হয়ে যাবে তখন কিন্তু সেকেন্ড ডোজ দেবে আশাকর্মীরা সেই শিশুকে, ঠিক আছে।
তখন আশাকর্মীরা পেয়ে থাকে 50 টাকা হিসাবে পেয়ে থাকে মাথা। আশাকর্মীরা যে এলাকাতে কাজ করে সেই এলাকার বাসীদের মধ্যে কারো যদি যক্ষ্মা রোগ হয়ে থাকে তাদের যে ওষুধ ডেলিভারি কিংবা অন্যান্য যে সকল কাজগুলি রয়েছে সেই সকল কাজের জন্য কিন্তু আশাকর্মীরা একটি ভালো ধরনের ভাতা পেয়ে থাকে। তো একজন যক্ষ্মা রোগীর মাথা পিছু কিন্তু আশাকর্মীরা 1000 টাকা করে পেয়ে থাকে, ঠিক আছে। তারপরে আপনারা অনেকে জানেন যে আশাকর্মীরা অনেক সময় কিন্তু অনেক সার্ভে সংক্রান্ত কাজ তারা করে থাকে। তো তারা যখন সার্ভে করতে যায় অর্থাৎ গ্রামে গ্রামে ঘুরে ঘুরে বাড়ি বাড়ি ঘুরে ঘুরে যখন সার্ভে করে তখনও কিন্তু তারা এক্সট্রা কিছু ভাতা পেয়ে থাকে, সেটি হচ্ছে 300 টাকা পার ডে হিসাবে ভাতা কিন্তু তারা পেয়ে থাকে। এভাবে কিন্তু আশাকর্মীরা এক ধরনভাবে বলতে পারেন যে যত রকম কাজ করে প্রত্যেকটি কাজের উপর কিন্তু তারা এক্সট্রা কিছু ভাতা পেয়ে থাকে এবং সরকার থেকে তো 4500 টাকা পায়। তো মাসের শেষে কত টাকা তাদের অ্যাভারেজ হয়, তো এগুলি সমস্ত কিছু ক্যালকুলেশন করলে মাসের শেষে একটি অ্যাভারেজ দাঁড়ায় 8 থেকে 10 হাজার টাকার মধ্যে কিন্তু তাদের স্যালারি হয়ে যায় মাসের শেষে। এবার বিভিন্ন ধরনের আশাকর্মীদের জন্য কিন্তু এই স্যালারিটি একটু কম বেশি হতে পারে, হয়তো 10-এর বেশি হতে পারে কারো, 8-এর থেকে একটু কম হতে পারে, কারণ বিভিন্ন মাসে কিন্তু কাজ কিন্তু তাদের বিভিন্ন রকম হয়ে থাকে। কোনো মাসে কাজ একটু অল্প হয়, কোনো মাসে কাজ বেশি হয়, সেই হিসাবে কিন্তু তাদের স্যালারিটা কম বেশি হতে পারে। কিন্তু আপনারা ধরে চলতে পারেন যে আশাকর্মীদের স্যালারি 8 থেকে 10 হাজার টাকার মধ্যে কিন্তু থেকে থাকে, ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে নতুন যে সকল প্রার্থীরা রয়েছেন আমাদের চ্যানেলে রয়েছেন, যারা আশাকর্মীতে ফর্ম ফিল আপ করেছেন এবং ইন্টারভিউ দিয়েছেন এবং খুব শীঘ্রই তাদের জয়নিং হয়ে যাবে, তাদের স্যালারি কত, তারা কত টাকা পাবেন? তারাও কিন্তু শুরুতেই ঢুকে ঢুকে সেই 4500 টাকাই কিন্তু আপনারা পাবেন, ঠিক আছে। তার সঙ্গে যতগুলি ভাতা নিয়ে আমরা আলোচনা করলাম এখন যে কাজের প্রতি কোন কাজে কত টাকা তারা পেয়ে থাকে সেগুলিও কিন্তু আপনারা পাবেন, ঠিক আছে। সমস্ত কিছু কিন্তু আপনারা তাদের মতনই পাবেন। এবার প্রশ্ন হচ্ছে 2023 সালে আপনারা সকলেই জানেন যে আশাকর্মীদের বেতন বৃদ্ধি হতে চলেছে, অর্থাৎ 2022 সালে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে 2023 সালে কিন্তু আশাকর্মীদের স্যালারি অর্থাৎ বেতনটি বৃদ্ধি হতে চলেছে, সেটি কি আপনারা পাবেন? হ্যাঁ, অবশ্যই পাবেন। যারা নতুন রয়েছেন জয়েন করবেন তারাও তাদের স্যালারিও কিন্তু বৃদ্ধি হবে, কিন্তু স্যালারি বৃদ্ধিটা অর্থাৎ পুরনো যারা রয়েছে তাদের যে হারে বৃদ্ধি হবে সেই হারে কিন্তু অতটা হবে না, একটু কম পাবেন আপনারা, কিন্তু স্যালারিটি আরও বেড়ে যাবে আপনাদের। 8 থেকে 10-এর মধ্যে যে অ্যাভারেজ রয়েছে সেটি বেড়ে আরেকটু বেশি হবে আপনাদের স্যালারি, সেটি যখন নতুন আপডেট আসবে অর্থাৎ যখন এটি চালু হয়ে যাবে তখন আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। তো বন্ধুরা, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ধরনের নিত্য নতুন আপডেট আপনারা পেয়ে যাবেন আমাদের এই চ্যানেল থেকে। আর যারা নতুন দর্শক রয়েছেন, অনেকে কমেন্ট করছেন আপনাদের এখনও ইন্টারভিউ হয়ে গেছে, রেজাল্ট বেরোয়নি, কিংবা আপনাদের যা ইতে এলাকাতে এখন আশাকর্মী ভ্যাকান্সি আসেনি। তো দেখুন বন্ধুরা, খুব শীঘ্রই কিন্তু প্রচুর সংখ্যক আশাকর্মী ভ্যাকান্সি আবারও আসতে চলেছে। আপনারা কমেন্ট করে জানান কোথা থেকে ভিডিওটি দেখছেন, তাহলে আপনাদের সেই এলাকায় যখন ভ্যাকান্সি চলে আসবে আমরা কিন্তু আপনাদেরকে আপডেট করে দেবো। এবং যারা ইন্টারভিউ দিয়েছেন ওয়েট করে আছেন, অনেকে প্রশ্ন করছেন রেজাল্ট কবে হবে, তো বন্ধুরা রেজাল্ট হতে একটু দেরি আছে, আপনারা ওয়েট করুন, সমস্ত আপডেট আমরা আপনাদেরকে প্রোভাইড করে দেবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অন্য আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।